ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিন, এই মেশিনের কিভাবে ক্যাম টাইমিং করতে হয় সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো আমি চালিয়ে দেখব সুতা সঠিকভাবে কাটে কিনা। দেখেন, নিডেল এবং ববিন কেসের সুতা একটাও কাটেনি। সেই ক্ষেত্রে মেশিন আমি উল্টিয়ে নিয়ে ক্যাম টাইমিং করব। এখন আমি দেখেন, এই নাইফের কানেক্টিং মনে রাখতে হবে। এই মেন বার থেকে 2.5 মিলি গ্যাপ রাখতে হবে, একবারে যেন লেগে না যায় এবং অনেক ফাঁকা যেন না থাকে। এই কানেক্টিংটা রাখার পরে এই নাইফের ক্যাম 3 মিলি এলঙ্কি দিয়ে সম্পূর্ণ লুজ দিতে হবে। লুজ দিয়ে মেশিন আবার নিচ দিকে নামিয়ে মেশিন চালাতে হবে। চালিয়ে যেভাবে রানিংয়ে কাজ করে সুতা কাটতে হয় সেভাবে মেশিন চালিয়ে সুতা কাটবেন। কাটার পরে নিডেল বার এবং লটারি হুক সঠিক পজিশনে যখন থাকবে তখন মেশিন আবার উল্টিয়ে নিয়ে হাত দিয়ে এই কানেক্টিং সঠিক জায়গায় বসাইতে হবে। দেখেন, এটা এদিকে এনে এই কানেক্টিংয়ের উপরে এভাবে বসাতে হবে। বসিয়ে আস্তে আস্তে করে বাম দিকে সরে নিতে হবে। নাইফের ক্যাম যেন এই কানেক্টিংয়ের সাথে না লেগে যায়, একটু ফাঁকা রাখতে হবে। এরকম এইভাবে ফাঁকা রেখে আমি এখন ক্যামের স্ক্রু দুটি টাইট দিয়ে দেব। 3 মিলি লিঙ্গি দিয়ে টাইট দিয়ে দেব। দেখেন, আমি ক্যামের স্ক্রু টাইট দিয়েছি। এখন আমি চালিয়ে দেখব যে সঠিকভাবে সুতা কাটে কিনা। দেখেন, মেশিন সঠিকভাবে সুতা কাটতেছে। যদি ক্যাম টাইমিং করার পরে মিডলের সুতা একবারে ছোটো হয়ে যায়, নাইফে কাটার পরে যদি ছোটো হয়ে যায় তাহলে কিভাবে সুতা বড় করবেন সেই বিষয়ে এখন দেখিয়ে দেব। প্রথমতে ভালো করে খেয়াল করতে হবে যে টেনশন পুশ সুতা কাটার সময় ঠিকভাবে খেলে কিনা, সুতা ফ্রি করে কিনা। যদি ঠিকভাবে ফ্রি করে, যদি না করে তাহলে মেশিন উল্টিয়ে 8 মিলি ডালি দিয়ে এই দুটি স্ক্রু লুজ দিতে হবে। লুজ দিয়ে এখান থেকে আপনি বাম দিকে একটু পিছিয়ে দিতে পারবেন। পিছিয়ে দিলে টেনশন পুশ সুতা কাটার সময় ঠিকই খেলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।